কলকাতা এক শহর, যে শহরের রং কখনো ফিকে হয় না। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে জমে আছে মানুষের হাসি, কান্না, প্রেম আর ইতিহাস। শহরের বুক চিরে বয়ে চলেছে গঙ্গা। তার ঢেউ যেন সময়ের মতোই, কখনো শান্ত, কখনো অশান্ত। শহরটা শুরু হয়েছিল ব্রিটিশ আমলে। 1690 সালে চার্নক যখন এখানে পা রাখেন, তখন এই শহর ছিল 3টি গ্রাম: সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা। আজ সেই গ্রামগুলো মিলিয়েই তৈরি হয়েছে এক ইতিহাস সমৃদ্ধ নগরী। রাস্তার দুধারে পুরনো ইটের বাড়ি, মাথার ওপর মাটির রং সারি সারি, সব যেন অতীতের দরজা খুলে দেয়। আর এই শহরের বুকেই জন্মেছিল সাগর, গড়িয়ার এক পুরনো বাড়িতে, যার ছাদে এখনো রোদে শুকোতে দেওয়া হয় লাল, নীল, হলুদ কাপড়। সাগর বড় হয়েছিল গলির মধ্যে ক্রিকেট খেলে, শীতের সকালে মুড়ি মুড়কি খেয়ে, আর পয়লা বৈশাখে নতুন জামা পরে। কলেজ স্ট্রিট ছিল তার প্রিয় জায়গা। পুরনো বইয়ের গন্ধে ভরে যেত তার মন। কখনো কখনো রবীন্দ্র সদনের সামনে দাঁড়িয়ে পোস্টার দেখত আর ভাবত, এই শহরের প্রতিটি কোণেই এক একটা গল্প লুকিয়ে আছে। কিন্তু একদিন এই গল্পে ঢুকে পড়ল আর একটা রং, প্রেমের রং। বৃষ্টি ভেজা এক বিকেলে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে সাগর অনুভব করল, এই শহরের মতোই প্রেমও চুপচাপ এসে ধরা দেয়, কোনো ঘোষণা ছাড়া, কোনো প্রস্তুতি ছাড়া। কলকাতা শহরটা তখন যেন নতুন করে তার চোখে ধরা দিল। হলুদ ট্যাক্সির কাছে ভিজে বৃষ্টির ফোঁটা, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সবুজ মাঠে ভেজা ঘাসের গন্ধ, ট্রামের ধীর গতিতে কাটা বিকেল, সব কিছুতেই এক অদ্ভুত কমলতা আছে। যেন শহরের প্রতিটি দৃশ্য, প্রতিটি রাস্তা, প্রতিটি আলো প্রেমের জন্যই বানানো। শহরের ইতিহাস তাকে তখনও টানত। সাগর জানত, এখানে একসময় ছিল বাগবাজারের ঘাটে নৌকোর ভিড়, এইখানেই কোমরটুলির মাটির মূর্তি তৈরি হয়ে পৌঁছাত দূর দূরান্তে। এখানেই ছিল কফি হাউস, বা এখনও রয়েছে, যেখানে কবি সাহিত্যিকরা বসে স্বপ্ন দেখতেন এক নতুন যুগের। সাগরের নিজের প্রেমও যেন এই শহরের দীর্ঘ ইতিহাসেরই অংশ হয়ে উঠেছিল। যেমন গঙ্গা কখনো থামে না, তেমনি এই শহরের ভালোবাসা যেন চিরকাল বয়ে যায়। বসন্তের এক দুপুরে ময়দানের বিশাল সবুজের মাঝে দাঁড়িয়ে সাগর অনুভব করল, কলকাতা শুধু রাস্তা, বাড়ি আর মানুষের ভিড় নয়, এটা একটা অনুভূতির দেশ, যেখানে প্রতিটি ঋতু, প্রতিটি আলো, প্রতিটি গন্ধ প্রেমের চিঠির মতো করে পৌঁছে যায় মানুষের হৃদয়ে। শহরের আকাশ ধীরে ধীরে অন্ধকার হচ্ছিল। দূরে হাওড়া ব্রিজের আলো জ্বলে উঠেছে, গঙ্গার ঢেউয়ে সে আলো ভেঙে ভেঙে পড়ছে। সাগর ভাবল, এই শহরের সাথে তার সম্পর্ক ঠিক প্রেমের মতোই, কখনো শান্ত, কখনো ব্যস্ত, কখনো বেদনাময়, কখনো রঙিন। এখানেই সময় থেমে যায় না, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় চিরকাল। কলকাতার ভালোবাসা এমনই, যে একবার অনুভব করবে, সে চাইলেও আর মুক্তি পাবে না। গল্প শেষ হলেও শহরটা থেকে যাবে, হয়তো অন্য কারোর প্রেমের সাক্ষী হয়ে।